আপনি কি জানেন কবুতরের পা কেন লাল হয়? আপনি যদি আল্লাহকে ভালোবাসেন কমেন্টে আল্লাহ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো যখন নূহ আলাইহিসসালামের নৌকা থেমে গিয়েছিল, তখন নূহ আলাইহিসসালাম কবুতরকে জমিনের খবর নিয়ে আসার জন্য পাঠালেন। আর যখন কবুতর উড়ে গিয়ে জমিনে পা রাখলো, তখন কবুতরের পায়ে লাল মাটি লেগে গিয়েছিল। আর তখন কবুতর ওই অবস্থায় একটি জয়তুনের ডাল ঠুটে করে নিয়ে নূহ আলাইহিসসালামের কাছে আসলো। আর তা দেখে হযরত নূহ আলাইহিসসালাম বুঝে গিয়েছিল যে জমিনের পানি শেষ হয়ে গিয়েছে। অতঃপর কবুতর হযরত নূহ আলাইহিসসালামকে বলল, আমার গলায় একটি মালা এবং আমার পায়ে একটি লাল হিজাব পরিয়ে দিন। আর তখন হযরত নূহ আলাইহিসসালাম কবুতরের গলায় একটি হার পরিয়ে দেয় এবং তার জন্য দোয়া করলেন যেন তার পা লাল হয়ে যায়। আর তখন থেকে কবুতরের